বেশ কিছুদিন আগে ইরান ন্যাশনাল পার্কে ঘুরতে গেছিলাম। তো সেখানে হচ্ছে বেশ সুন্দর, ভালো লাগছে আমার, প্রাকৃতিক। আর এতে হচ্ছে মেনটেনেন্সটা অনেক ভালো হয়। যেখানে 7 লেয়ার অফ ওয়াটারফলস দেখছি, স্বচ্ছ পানির মধ্যে মাছ দেখতে পাওয়া যায়। তো যারা আসছেন আশেপাশে ঘুরতে, তারা এখানে ঘুরে দেখে আসতে পারে। তবে এখানে এই পার্কে ঢোকার জন্য আপনাকে প্রতি হেড 300 বাদ করে দিতে হবে।